হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন বাজিকার পায়ে ক্লোজ রিংটা পরাবো, যেটা ট্যাগ রিং বলে, সেটা দেখা দিচ্ছি কেমন করে পরাবো। যে পায়ের 3টা আঙুল একসাথে ধরতে হবে, আর এই যে ছোট আঙুলটা, পিছনের যে আঙুলটা, এটা আলাদা করে রাখতে হবে। এই 3টা আঙুল একসাথে ধরতে হবে। দাঁড়াও দাঁড়াও, এখন ধরো। হয়ে গেছে পড়ানো। দেখি এখন, দেখি একটু দেখি। এই যে আঙুল সবগুলো বের হয়ে আসছে। এই যে শেষ পড়ানো, আমাদের ট্যাগ রিং পড়ানো শেষ। ঠিক আছে, ট্যাগ রিং পড়ানো শেষ শেষ।